শীতের সময়ে বাবুদের সর্দি কাশি লেগেই থাকে। ঘরোয়া কিছু উপায় অবলম্বন করে ঠান্ডা থেকে দূরে রাখতে পারবেন। এই শীতে বাচ্চাদের সর্দি কাশি থেকে কিভাবে দূরে রাখবেন সে সম্পর্কে 5টি সহজ টিপস আপনাদের সাথে আলোচনা করব। তার সাথে বিশেষ একটি টিপস ভিডিওর শেষে বলবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, 1 সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, তা না হলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করে ফেলতে পারেন। শীতে বাচ্চারা দ্রুত অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, তাই তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। বাচ্চাদের যেন ঠান্ডা না লাগে তাই বিশেষ এক রেসিপি আপনাদের বলবো, যেটা শিশুর শরীরে মালিশ করলে উপকৃত হবে। আজওয়াইন বা জোয়াইন দিয়ে তৈরি একটি সিক্রেট রেসিপি। আপনার বাবুর শরীরে মালিশ করার জন্য সরিষার তেল, তার সাথে একটু রসুন এবং আজওয়াইন বা জোয়াইন, যেটা বিভিন্ন সুপার শপে পাবেন, এগুলো মিশিয়ে একটু চুলায় গরম করে নেবেন। হালকা ঠান্ডা হলে সেটি ছেঁকে বাবুর পিঠে, বুকে এবং পায়ে মালিশ করুন। এটি আমার কথা নয়, আপনাদের পরিচিত শিশু বিশেষজ্ঞ ডাক্তার আহমেদ নাজমুল আনামের পরামর্শ। এটি ঠান্ডা কাশির জন্য চমৎকারভাবে কাজ করবে। এই মিশ্রণটি বেশি হলে সংরক্ষণ করে রাখতে পারবেন। একটি বোতলে রেখে দিবেন। ব্যবহারের সময় গরম পানির আঁচে গরম করে পুনরায় ব্যবহার করতে পারবেন। পরবর্তী যে টিপস সেটি হলো, আপনার বাবু যদি 1 বছরের উপরে বয়স হয়ে থাকে তাহলে মধু খাওয়াতে পারেন। ঠান্ডার জন্য এটি বেশ উপকারী, তবে অবশ্যই 1 বছরের কম বয়সী বাবুদের মধু দিবেন না, সমস্যা হতে পারে। মধুর মধ্যে যে উপকরণ আছে তা আপনার বাবুর স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ ভূমিকা পালন করবে। ভিডিওর শেষে খুবই ভালো এক ধরনের তেলের কথা বলবো। এই তেলটি আপনার বাবুর শরীরে বা মুখে ব্যবহার করতে পারবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই শীতে গাজর সহজলভ্য একটি সবজি। এটা বাবুর জন্য খুবই ভালো সবজি। বাচ্চাকে বেশি করে সবজি খাওয়াবেন। দুধের সাথে হলুদ মিশিয়ে খাওয়াতে পারেন, এটি খুবই উপকারী। আপনারা জানেন হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, যা আমাদের শরীরের অনেক সমস্যার সমাধান করতে পারে। হলুদ চমৎকারভাবে কাজ করে। প্রতিদিন বাচ্চাকে রোদ লাগান। যেসব বাচ্চারা রোদে খেলাধুলা করে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তারা সহজেই ঠান্ডা কাশিতে কাবু হয়ে যায় না। ভিটামিন ডি আমাদের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। যেসব বাচ্চারা রোদে খেলাধুলা করে তাদের মুড ভালো থাকে, শরীর সুগঠিত হয়। আর সব সময় পর্যাপ্ত পরিমাণে কুসুম গরম পানি খাওয়াবেন। বাবু সতেজ ও সুন্দর থাকবে। আর হ্যাঁ, ভিডিওর শুরুর দিকে একটি বিশেষ তেলের কথা বলেছিলাম, মনে আছে? এই তেলের বিশেষ পুষ্টি উপাদান রয়েছে তো বটেই, সাথে আপনার বাবুর কোমল ত্বক আরো সুন্দর থাকবে। আমন্ড অয়েল ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় শীতে মালিশের জন্য সবচেয়ে ভালো তেল। এই তেল শিশুকে শান্ত রাখে, ঠান্ডা আবহাওয়ায় ভালো ঘুমে সহায়তা করে। বাজারে সুগন্ধি আমন্ড অয়েল না কিনে সবসময় বিশুদ্ধ আমন্ড অয়েল বেছে নিন। সকল মা ও শিশু ভালো থাকুক, সুস্থ থাকুক। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।